13 ডিসেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে উদ্বোধন হতে চলেছে নতুন রূপে সংস্কার করে কাশী বিশ্বনাথ মন্দির। সেই কর্মসূচি উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশিকা অনুযায়ী দেশের 51,000 শিব মন্দির পরিষ্কার করে স্বচ্ছতা অভিযানের ডাক দেওয়া হয়েছিল এক সপ্তাহ ব্যাপী। কর্মসূচি উপলক্ষে শনিবার বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই দিনের সাংবাদিক সম্মেলন নিয়ে বলতে গিয়ে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য জানান, এই সাংবাদিক সম্মেলন আমাদের হচ্ছে দিব্য কাশী ভব্য কাশী। এইটা 13 তারিখে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী তিনি এটার নবরূপে উদ্বোধন করবেন। সেইটার জন্যেই আমাদের এই সারা সপ্তাহ ধরে এই অনুষ্ঠান সারা ভারতবর্ষে চলছে এবং 13 তারিখে 51,000 জায়গায় শিবলিঙ্গ যেখানে আছে সেখান থেকে আমরা এটা প্রচার করব যে কাশীতে আমাদের এই শিব ঠাকুরের যে মন্দির সেই মন্দিরটা যেভাবে আর কি অন্য জাতির মানুষ এটাকে দখল করে রেখেছিল সেটা আমরা কি করে পরিষ্কার করেছি, কি করে নতুন রূপ দিয়েছি, সেটাই আমরা এই এক সপ্তাহ ধরে প্রচার করছি। আপনাদের কি কি কর্মসূচি এই এক সপ্তাহ ধরে আছে? এই এক সপ্তাহ ধরে কর্মসূচির মধ্যে আমরা 10 তারিখে প্রভাত ফেরি করেছি, আমরা বিভিন্ন শিব মন্দির আমরা পরিষ্কার করেছি এবং 13 তারিখ অবধি আমাদের এই পরিষ্কার কর্মসূচিও থাকবে। আগামীকালও আমাদের অন্নপূর্ণা ঘাটে এই কর্মসূচি আছে, যেখানে আমাদের এই কর্মসূচি চলবে এবং সেখানে প্রদেশ নেতৃত্বরাও থাকবে, জেলা নেতৃত্বরা থাকবে, এমপি সাহেব থাকবেন। আপনাদের কতগুলো মন্দির এই সাংগঠনিক জেলার মধ্যে আপনারা আমরা আমাদের সাংগঠনিক জেলার মধ্যে প্রায় 1000-এর কাছে মন্দির আছে, শিব মন্দির, যার মধ্যে ইতিমধ্যে আমরা প্রায় 600-র মধ্যে আমরা পরিষ্কার করে ফেলেছি, আর যে 400 বাকি আছে আমরা আগামী 2 দিনে সেটা কমপ্লিট করব। জেলা থেকে মণ্ডল সমস্ত স্তরে এই কার্যসূচি চলছে। দেশের মঙ্গলের স্বার্থে এটা করা হচ্ছে বলে জানান ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য। জেলা থেকে মণ্ডল সমস্ত স্তরে এই কার্যসূচি চলছে, কিন্তু এটা বিজেপির কার্যসূচি না, এটা অরাজনৈতিক কার্যসূচি। এটা দেশের মঙ্গলের স্বার্থে আমরা শিব ঠাকুরকে আমরা পরিষ্কার করে আমরা পূজা অর্চনা করছি এবং সেই তার ভাবধারা, তিনি আমাদের যে প্রথম ব্যক্তি, যে শিব দর্শন না হলে কোনো দর্শন হয় না, সেই শিব দর্শন করানোর জন্য আমরা সারা পৃথিবীর মানুষকে আহ্বান করছি এবং বার্তা দিচ্ছি। এই দিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য ছাড়াও সহসভাপতি বাবলু হাজারি, বিজয় মুখোপাধ্যায়, কৃষ্ণ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর বিধানসভার কনভেনার রমেশ সিং, সহসভাপতি মৃণাল দাস, সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি আনোয়ার হোসেন সহ অন্যান্যরা। ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির রিপোর্ট, চ্যানেল 24/7।